গ্লোবাল টি20 কানাডার লিগে সুরি জাগুয়ার্স ভার্সেস ব্রাম্পটন ওলভসের আজকের খেলায় লিটন দাসের সুরি জাগুয়ার্স 6 উইকেটে বিজয়ী হবে এবং এখানে সবচেয়ে বেশি অবদান ছিল লিটন দাসের। তিনি 45 বলে খেলেন 59 রানের এক ঝড়ো ইনিংস। তার 3টা চারের সাথে 3টা বড় বড় ছয় ছিল তার ইনিংসে। তার স্ট্রাইক রোটেট দেখার মতো ছিল। তার দলকে জিতে তিনি মাঠ ছাড়তে পারেননি, তবে খেলে গেছেন দুর্দান্ত একটি ইনিংস। ইফতিকার রহমানের সাথে প্রায় 98 রানের একটা ক্যামিও পার্টনারশিপ করেন লিটন দাস।